হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? সবাই আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটি অসাধারণ রিংটোন অ্যাপ্লিকেশন নিয়ে। এই অসাধারণ রিংটোন অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি এখানে লাখ লাখ রিংটোন পেয়ে যাবেন। আপনার পছন্দ মতন রিংটোন আপনার ফোনে আপনি সেট করতে পারবেন। তো বন্ধুগণ, আমরা তো আমাদের ফোনে প্রত্যেকের রিংটোন সেট করে রাখি। আমাদের ফোনের সেটিংসে যে রিংটোনগুলি থেকে থাকে সেই রিংটোনগুলি আমাদের ফোনে আমরা সেট করে রাখি। আর সেই রিংটোনগুলি শুনে শুনে আমরা হয়তো অনেক বোর হয়ে গেছি, আর আমরা চাই আমাদের ফোনে নতুন কিছু রিংটোন সেট করতে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটি ধাঁসু রিংটোন অ্যাপ্লিকেশন নিয়ে। এই ধাঁসু রিংটোন অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনার পছন্দের রিংটোনটা আপনি সেট করতে পারবেন, লাখ লাখ রিংটোন সেট করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি চান আপনার ফোনে লাখ লাখ রিংটোন সেট করতে, তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি এই ভিডিওটিতে এখনো পর্যন্ত একটি লাইক না দিয়ে থাকেন তো প্লিজ একটি লাইক করে দিন। লাইক করতে কোনো পয়সা লাগে না, একদম ফ্রিতে। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন। এখানে একটি শেয়ার বাটন পেয়ে যাবেন, শেয়ার বাটনে ক্লিক করে আপনার বন্ধুদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন। এখানে একটি কমেন্ট বক্স পেয়ে যাবেন, এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন নাইস ভিডিও, বাস এইটুকুই কাজ আপনাকে করতে হবে। তো বন্ধুরা, আপনার ফোনে লাখ লাখ রিংটোন সেট করার জন্য আপনার ফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে। অ্যাপ্লিকেশনটা আপনি কোথা থেকে ডাউনলোড করবেন আমি আপনাকে ভিডিও শেষে আপনাকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর আপনাকে আসে দেখুন এরকম পেজ ওখানে চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি এখানে দেখুন সব লাখ লাখ রিংটোন পেয়ে যাবেন। এখানে একটার পর একটা সুন্দর সুন্দর আপনি রিংটোন পেয়ে যাবেন। যে রিংটোনটি আপনার ফোনে বাজান না কেন সেই রিংটোনটি শুনতে আপনার অনেক ভালো লাগবে। এই রিংটোন অ্যাপ্লিকেশনটির মধ্যে যদি আপনি এখানে 24 ঘন্টা ওপরে নিচে করতে থাকেন তবু আপনি এই রিংটোন অ্যাপ্লিকেশনের রিংটোন আপনি শেষ করতে পারবেন। এখানে এতগুলি রিংটোন দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আপনার পছন্দের রিংটোন আপনার ফোনে সেট করার জন্য এখানে দেখুন একটি সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে আপনারা ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনার পছন্দের যে রিংটোনটি আপনার ফোনে সেট করতে চান, যে মুভির রিংটোন আপনার ফোনে সেট করতে চান, সেই মুভির নাম লিখে এখানে সার্চ করলে আপনি সেই মুভির রিংটোন আপনি পেয়ে যাবেন। যেমন ধরুন আমি আপনাকে দেখানোর জন্য এখানে KGF 2 মুভি লিখে সার্চ করছি। লিখে সার্চ করার সাথে এখানে সব KGF মুভির রিংটোন এখানে চলে এসেছে। এখানে ধরুন সব KGF মুভির রিংটোন চলে এসেছে। যদি আমি চাই এখানে RR মুভির রিংটোন নিতে, তো এখানে দেখুন RR লিখে সার্চ করার সাথে এখানে RR মুভির রিংটোনগুলি এখানে সব চলে এসেছে। তো এখানে সবই আপনি পপুলার রিংটোন পেয়ে যাবেন। আপনি যে রিংটোন চান সেই রিংটোন আপনি এখানে পেয়ে যাবেন। যদি চান আপনার ফোনে এই রিংটোনগুলি সেট করতে, তো দেখুন এখানে RR BGM এর যে রিংটোন রয়েছে এই রিংটোনটি আমার ফোনে সেট করতে চাই, তো এখানে আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে যাওয়ার সাথে আপনার কাছে এরকম পেজ ওখানে চলে আসবে। নিচের দিকে দেখুন একটি তীর আইকন পেয়ে যাবেন। এই তীর আইকনে ক্লিক করবেন। তীর আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম পেজ ওখানে চলে আসবে। তো সর্বপ্রথম এই রিংটোনটি আপনার ফোনে এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনার ফোনে যদি সেট করতে চান এখানে দেখুন এখানে আপনি সেট রিংটোন বলে একটি অপশন পেয়ে যাবেন। আপনি যদি এখানে ক্লিক করে দেন আপনার ফোনে এই রিংটোনটি সেট হয়ে যাবেন। আপনি যদি চান নোটিফিকেশন সেট করতে নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, অ্যালার্মে সেট করতে চাইলে অ্যালার্মে ক্লিক করে দেবেন। আর আপনি যদি কন্টাক্টে ক্লিক করে দেন কন্টাক্টে আপনার ফোনে এই রিংটোনটি সেট হয়ে যাবে। তো ভাই, আশা করছি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ডাউনলোড করার জন্য আপনার ফোনের গুগল প্লে স্টোর ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর আপনারা সার্চ বারে লিখবেন MOCUP লিখে সার্চ দিলে অ্যাপ্লিকেশনটিকে পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনি গুগল প্লে স্টোরে ডাউনলোড করে নেবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে বন্ধুদেরকে শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো টের আপনার দিনটি শুভ।